আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে যারা বলছিলেন যে এইচপি বা ডেলের বা এসারের বা লেনোভোর ব্র্যান্ড পিসি যেগুলো আছে হাই কনফিগারেশনের যদি আমাদের কাছে আসে আমরা ভিডিও দেওয়ার জন্য, তো আমাদের স্টকে আজকে গ্রাফিক্স কার্ড সহ রাইজনের এইচপির ব্র্যান্ড পিসি আসছে, টোটালি ফ্রেশ কন্ডিশন। তো আমরা প্রথমত কিছু কিছু পিসি 22,990 টাকাও সেল করছি। তো এখন আমরা বর্তমানে সামনে রমজান উপলক্ষে আমরা অফার দিতেছি। তো এই অফারে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইজন ভাই, ওনারা পিসি বিল্ড আপ করছে রাইজন 3 এর প্রাইস পড়বে হচ্ছে 18,990 টাকা। তো আপনারা যারা ভাবতেছেন 18,990 টাকার ভিতরে আপনারা একটি পিসি কিনতে চাচ্ছেন, ব্র্যান্ডের পিসি লং টাইম ইউজের জন্য 240 GB SSD DDR4 এর 8 GB র্যাম দিয়ে রাইজন 3 এবং গ্রাফিক্স কার্ড সহ, অবশ্যই আজকে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ওনাদের পিসিতে কী কী থাকতেছে 18,990 টাকার ভিতরে আমরা আপনাদের দেখাবো। পাশাপাশি এই পিসিতে উইন্ডোজ 10 এর ডিজিটাল লাইসেন্স সহ অরিজিনাল এইচপির উইন্ডোজ দেওয়া আছে, যার ফলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এবং উইন্ডোজ ডি হ্যাক হওয়ার কোনো আশঙ্কাই থাকবে না। তো আমি এখন কথা বলবো যে যারা আমাদের কাছ থেকে আজকে পিসি বিল্ড আপ করছে। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের কাছ থেকে যে পিসিটি বিল্ড আপ করছেন, এই পিসিটি দিয়ে এই পিসিটি কার জন্য? এখানে তো আপনারা দুইজন আসছেন। পিসিটি মূলত এই যে ইউজ করবে জি জি, বাসা বাড়িতে একটু কাজ করার জন্য এই আর কি। তো আপনারা কোথায় থেকে আমাদের এখানে আজকে আসছেন, বা আমাদের ঠিকানা কিভাবে পাইছেন, বা আমাদের সাথে আপনাদের সম্পর্ক কিভাবে হয়েছে? ইউটিউবে দেখি আপনার অনেক ভিডিও ফলো করি, এগুলা দেখে আসছি। তারপর আপনার সাথে তো আজকে 5-6 বছর প্রায় চিনি, এই সুবিধে আসছি আর কি। মানে 5-6 বছর যাবত কিভাবে আমাকে চিনেন? এই যে আপনার এখানে কাজ করাই ওই সুবিধে আর কি, আপনার এখানে ভালো কাজ করেন এই জন্য আসি। আমাদের যত কম্পিউটার পিসি ল্যাপটপ নষ্ট হলে আপনার কাছে নিয়ে আসি, ভালো কাজ করে দেন, সেজন্য তো আসি। জি, আপনারা কোথায় মানে কোথায় জব করেন বা কোথায় আছেন? আমরা পুলিশে আছি, পুলিশের আমাদের অনেকগুলো কম্পিউটার পিসি ল্যাপটপ আছে, ওগুলো আমাদের মানে আপনারা ব্রাহ্মণবাড়িয়া পুলিশ লাইন থেকে আমাদের এখানে আসছেন। ওইখানের যাবতীয় কাজ তো আমরা প্রায় 6-7 বছর যাবত করে আসছি। তো ওই সুবাদে আজকে আপনার একজন কলিকের একটি পিসি লাগবে, সেজন্য আপনি নিয়ে আসছেন আমাদের এখানে। তো আপনার নাম কি? আমার নাম সাইফুর রহমান। তো আপনি কি করেন, পেশায় কি করেন? আমি পুলিশে বারম্বারে পুলিশে কর্মরত আছি। ওইখানে কি কাজ করেন? ওইখানে অফিসিয়ালি যা কার্যক্রম আছে কম্পিউটারে ওই কার্যক্রম করি, আর এমনি হাতে কলমে যা আছে এগুলোই করি। তো আমাদের কাছ থেকে আপনি পিসি কেন নিলেন? আপনারা তো অন্যান্য জায়গা থেকে নিতে পারতেন। না, আপনার সাথে পরিচয় আছে সেই জন্য এখান থেকে নিছি, আর আমরা জানি আপনি একটা ভালো জিনিস দিবেন, ওই জন্য আমরা আপনার কাছে আইছি। তো আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, ওনাদের সাথে আমার আসলে অনেক দিন যাবৎ পরিচিত। ওনাদের পুলিশ লাইনের বা যত কম্পিউটার আছে বিভিন্ন ধরনের সমস্যা হলে এগুলো আমরা রিপেয়ারিং করে দিই। তো ওই জন্য ওনারা আমাদের কাছ থেকে আজকে একটি পিসি বিল্ড আপ করছে, যাতে কোনো ধরনের প্রবলেম হলে আমাদের কাছ থেকে একটি সাপোর্ট পাই। তো এখন আমি চলে যাব, দেখবো যে ওনারা কী মডেলের পিসি কিনছে, দাম কত, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, এগুলো নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। এটি হচ্ছে মূলত যে ভাই আজকে আমাদের কাছ থেকে পিসি বিল্ড আপ করছে, ওনার নাম হচ্ছে সাইফুল রহমান। এখানে ওনার নাম্বার দেওয়া আছে। ওনার প্রাইভেসির জন্য আমি এটি হাইড করে দিলাম। ওনারা ব্রাহ্মণবাড়িয়া পুলিশ লাইন থেকে আজকে আসছে আমাদের কাছ থেকে পিসি বিল্ড আপ করতে, মানে ওনারা পুলিশ লাইনে জব করে। আর এখানে উনি আমাদের কাছ থেকে যে প্যাকেজ নিয়েছে এটি হচ্ছে AMD রাইজন 3 এইচপির একটি পিসি। এর প্রাইস হচ্ছে মূলত 18,990 টাকা। 18,990 টাকা। তো 18,990 টাকার ভিতরে আমরা ওনাকে কি কি প্রোডাক্ট দিছি আমি আপনাদেরকে এখন দেখাবো। এই পিসিটি রানিং অবস্থায় আছে। তো প্রথমত আমি যে জিনিসটি আপনাদের সাথে একটু কথা বলবো, এটি হচ্ছে আমি পিসিটি একটু সোজা করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমত এর যে কেচিং আছে, আমাদের কাছে যত ধরনের ব্র্যান্ড পিসি আসছে সবচেয়ে আকর্ষণীয় কেচিং আমার কাছে এটিই লাগছে, কারণ এটি এত বড় কেচিংও না, এত ছোটো কেচিংও না, খুবই সুন্দর ব্ল্যাক কালার, টোটাল ফ্রেশ কন্ডিশন পিসি। এখানে একটি পাওয়ার লাইট আছে সাদা কালার, দেখতে পাচ্ছেন, এটি পাওয়ার বাটন। আর এখানে 4টি USB পোর্ট আছে। 4টি USB পোর্টের মধ্যে 2টি হচ্ছে 3.0 এবং 2টি হচ্ছে 2.0 পোর্ট, এবং এটি হচ্ছে HP
ইলিট ডেক্স একটি পিসি, খুবই ভালো মানের। এই পিসির এখানে আমি মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছু দেওয়া আছে এবং এর মধ্যে উইন্ডোজ 11 সেট আপ করা আছে ডিজিটাল লাইসেন্স সহ, অরিজিনাল উইন্ডোজ, খুবই ভালো মানের। তারপর আমি এখন এর পিছনের অংশ আমি আপনাদের দেখাবো। পিছনের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মাউজের লাইনটি খুলে দিলাম। 3.0 পোর্ট আছে এখানে, টোটাল 4টি, 2.0 পোর্ট আছে 2টি, আর এখানে প্রত্যেকটা পোর্টের মধ্যে প্লাস্টিক লাগানো আছে, মানে এটি বেশি দিন ইউজ করা হয় নাই। তারপর হচ্ছে টোটাল সামনের দিক দিয়ে 2টি 3.0 পোর্ট আর পিছনের দিক দিয়ে হচ্ছে 4টি, 6টি 3.0 পোর্ট আছে আর 4টি হচ্ছে 2.0 পোর্ট। টোটাল 10টি ইউএসবি পোর্ট পাবেন। যাদের অনেকগুলো ইউএসবি পোর্টের প্রয়োজন, আমি মনে করি তাদের জন্য অনেকটাই বেটার। আর এখানে একটি গ্রাফিক্স কার্ড এর মধ্যে অরিজিনালি লাগানো ছিল। তো টোটাল গ্রাফিক্স কত আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর যে গ্রাফিক্স আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে 4GB গ্রাফিক্স আছে। তো মাদারবোর্ডের হচ্ছে 3GB আর এমনি লাগানো আছে, সব মিলিয়ে হচ্ছে এখানে 4GBর মতো গ্রাফিক্স আছে। আর আমি আবার এর যে মডেল আছে এবং এটি আমি আপনাদের দেখাচ্ছি প্রপার্টিসে গিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন AMD Ryzen 3 Pro 1300 মডেলের একটি প্রসেসর লাগানো আছে রাইজনের, খুবই ভালো মানের। আর আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এর যে লাইসেন্স আছে, তো এটি হচ্ছে ডিজিটাল লাইসেন্স দেওয়া আছে উইন্ডোজ 11-এর। তো এর হচ্ছে উইন্ডোজ ইজ অ্যাক্টিভ উইথ এ ডিজিটাল লাইসেন্স, মানে এটি হচ্ছে ডিজিটাল লাইসেন্স করা আছে উইন্ডোজ 11। তো এই ছিল আমাদের যে পিসি। এটি আমি এখন এর ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখাবো। যে প্রথমত আমি আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতরের অংশ। এই পিসিটি হচ্ছে খুবই ফ্রেশ কোয়ালিটির একটি পিসি। এর র্যাম স্লট আছে 4টি, যার ফলে এখানে 8GB করে 4টি র্যাম ইউজ করতে পারবেন। আমরা নতুন একটি র্যাম দিয়ে দিছি, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটি হচ্ছে জোহর ব্র্যান্ডের খুবই ভালো মানের একটি র্যাম দেওয়া আছে। এর মধ্যে একটি গ্রাফিক্স কার্ড আছে। মাদারবোর্ড হচ্ছে এইচপির একটি B450 মডেলের একটি এইচপি ব্র্যান্ড পিসির মাদারবোর্ড লাগানো আছে। এর মধ্যে আপনারা Ryzen 5, Ryzen 7 যে কোনো রাইজনের প্রসেসর আপনারা ইউজ করতে পারবেন। আর হচ্ছে আমরা এর মধ্যে 240GB SSD দিয়ে দিছি। তো এই প্যাকেজের মধ্যে 2টি ভেরিয়েন্ট আছে, একটি হচ্ছে 18,990 টাকা, একটি হচ্ছে 17,990 টাকা। 18,990 টাকার ভিতরে পাচ্ছেন 8GB র্যাম, তারপর হচ্ছে 240GB SSD। আর আপনারা যারা 17,990 টাকার ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য পড়বে 128GB SSD, 8GB র্যাম। আর আপনারা যদি এই পিসির মধ্যে আরেকটি 8GB র্যাম ইউজ করেন তাহলে 10GB গ্রাফিক্স পাবেন ইন্টারনাল। এটি দিয়ে আপনারা যে কোনো ধরনের গ্রাফিক্সের কাজ, গেমিং থেকে শুরু করে সব কিছু করতে পারবেন, কোনো ধরনেরই ল্যাগ করবে না। আর এই পিসিটি আমাদের স্টকে আর 5 থেকে 6টি আছে। আপনারা যারা ভাবতেছেন এডিটিংয়ের কাজের জন্য বা ইউটিউবিংয়ের জন্য বা পার্সোনাল ইউজের জন্য আপনারা একটি ভালো মানের আপনারা একটি পিসি নেবেন, আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আপনারা যারা এই পিসিটি বিভিন্ন জেলা উপজেলাতে অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডি অথবা আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।